এই গণেশের সেই অ্যাক্সিডেন্ট গাড়ি, যে গাড়িটা নতুন করে রিপেয়ারিং করলো সেরা। হ্যাঁ দেখছি। গণেশের ওজনটা এতখানি যে সাপোর্টগুলো একটু বেশি করে দিতে হচ্ছে আমাদের। গাড়িটার এই পুরো বডিটাই নতুন করে রেডি হলো, শুধু মিডিল বক্স সামনের পজিশনটা ভালো ছিল, ওটাকে রেখে দেওয়া হলো। গাড়িটা প্রাইমার হবে আর রং হবে।